বন্ধুরা দেখো কেরালায় কীভাবে বৃষ্টি হচ্ছে। ভয়ঙ্কর বৃষ্টির জন্য আমাদের কাজ বন্ধ হয়ে গেছে। আমরা এখন আর কাজ করতে পারছি না, এত জোরে জল পড়ছে। এর হচ্ছে হাউস ওনার, এনার বাড়িতে কাজে এসেছি। তো গাইস প্রচুর বৃষ্টি নেমেছে, মেঘের আবহাওয়াটা দেখো কেমন, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে কেরালায়। কেরালায় ভয়ঙ্কর বর্ষা নেমে এলো আর মুষলধারায় বৃষ্টি। এইভাবে যদি বৃষ্টি পড়ে আমরা কি কাজ করতে পারবো? তোমরা জানাও কমেন্ট করে। হাই কর দাও, হাই গাই ইউটিউব ইউটিউব এটা হচ্ছে আমাদের হাউস ওনার। এই কাকার বাড়িতে কাজে এসেছি আমরা, কিন্তু প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, ওই জন্যে এখন কাজ বন্ধ আছে। তো দেখো এখানে সবাই বসে আছে, বৃষ্টিটা থামুক তারপরে আমরা সবাই মিলে কাজে লাগবো। ওস্তাদ হাই করে দাও একটু। ওস্তাদ খৈনি গাচ্ছে আর এখানে বাবু বসে আছে। আর প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, দেখো কীভাবে বৃষ্টি পড়ছে। তো গাইস এখান থেকে বুঝতে পারছো কেমন জোরে বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে কেরালার দৃশ্যটা খুবই সুন্দর। চারিদিকে দেখো বন্ধুরা, দেখো চারিদিকে শুধু নারকেল গাছ। হেভি প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর এখানকার। আর তোমাদেরকে দেখেছিলাম পায়ের অবস্থা খুব খারাপ। এই পা নিয়ে আমি কাজে এসেছি, কিন্তু জোরে বৃষ্টি নেমেছে, এর ভয়ঙ্কর ক্ষতি হতে পারে পায়ের। তবুও কাজে এলাম, কী করব, ঘরে বসে থাকতে ভালো লাগছে না। যত সময় যাচ্ছে তত ঘন অন্ধকার নেমে আসছে মেঘের মধ্যে, প্রচণ্ড বৃষ্টি, যাকে মুষলধারায় বৃষ্টিপাত বলে চলে। আর তোমরা জানো কেরালায় কীভাবে বর্ষা নামে আর কীভাবে বৃষ্টি হয়। এখানে আমাদের রডগুলো পড়ে আছে, তো রড সোজা করছিলাম, হঠাৎ বৃষ্টি নামে। তো এখন কাজ স্টপ আছে, দেখা যাক কতদূর পর্যন্ত কাজ এগোয়। সেরকম যদি বৃষ্টি হয় তো ছুটি হয়ে যেতে পারে। তো বন্ধুরা অনেকক্ষণ ওয়েট করলাম, তবুও এখনও বৃষ্টি থামছে না। কি করবো, এখন বসেই আছি, দেখা যাক কতক্ষণ বৃষ্টি হয়। এখন ওয়েট করতে হবে, কারণ এই জলে ভিজে কাজ করা যাবে না। এই জলে ভিজলে হঠাৎ যদি জ্বর জ্বালা হয়ে যায় তো প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ে যাব। তো দেখো আমরা সবাই বসে আছি। এখানে আমাদের ওস্তাদদা বসে আছে, বাচ্চু মজুমদার, তিনি বসে আছেন। এখন দেখুন কীভাবে জল পড়ছে। প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, দেখে নাও গাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। চারিদিকে শুধু গাছপালা, প্রচুর গাছপালা, কেরালায় প্রচুর গাছপালা। আর মেঘের অবস্থাটা একদম ঘন কালো, দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা কীরকম, একদম ঘন কালো মেঘ। আর এটা অনারের হাউস, হেভি সুন্দর হাউস, কেরালায় বিখ্যাত হাউস, সুন্দর, খুবই সুন্দর হাউস। অনেক অপেক্ষার পরও বৃষ্টি থামলো না। তো এখন কি করা যায়, এই মনোভাব নিয়ে সবাই বসে আছে। তো সবাই বলছে অনেকক্ষণ যখন দেখা হলো আর একটু দেখা হোক, তারপরে কাজে লাগবো। তো বৃষ্টি একটুখানি থেমেছে, দেখতেই পাচ্ছ, তো একটু অল্প আস্তে আস্তে বৃষ্টি পড়ছে। তো সম্পূর্ণ থেমে গেলে কাজে লাগবো, কারণ কেরালায় এই বর্ষা শুরু হয়েছে, এই নতুন জলে যদি ভেজা হয় তো শরীর খারাপ হতে পারে। এই জন্য একটু ওয়েট করে আছি, নাহলে আমরা এখানে ভিজে কাজ করতে হয়।
বন্ধুরা, কেরালায় বর্ষা নামলে কত জোরে বৃষ্টি হয় আর কি ভয়ঙ্কর অবস্থা হয়, মেঘের কীরকম অবস্থা হয় সেটা তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তাই ভিডিও এই অবধি, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা করছি। গুড বাই, ভালো থেকো, সুস্থ।